ভালোবাসা তেমনি শীতের আগে প্রায় শীতকে আমার হেমন্ত মনে হয়। সবাইকে হেমন্তের শুভ শুভেচ্ছা। শুরু করছি হেমন্ত কাব্যকথার আয়োজনে স্বপ্ন সারথীর আজকের আয়োজন নীল ভালোবাসা। প্রকৃতিতে এখন হেমন্ত ঋতু। মধ্য দুপুরে রোদের তেজ কমে ধীর পায়ে যেন বিকেল নামছে, যেন বা সন্ধ্যার আগেই সন্ধ্যা। পাতায় জমা ধুলোর মতো চারপাশটা মলিন বদনে ঘরের কোণে আশ্রয় নিচ্ছে। শীতের আবহ ঘনিয়ে আসছে ধীর লয়ে, আর উঠোন জুড়ে হেমন্তের হৈমন্তী অলঙ্কার হয়ে ফুটে রয়েছে অপরাজিতা ফুলের মোহনীয় এক ডালি। তাই আজ আপনাদের অপরাজিতা ফুলের গল্পই বলবো ভালোবাসার নীল আনন্দের কথা। শুরুতে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কয়েকটি পংক্তি উচ্চারণ করছি। সাধের কাননে রোপণ করিয়াছিল একটি লতিকা, সখী অতিশয় যতনে প্রতিদিন দেখিতাম কেন সুন্দর ফুল ফুটিয়াছে শত শত হাসি হাসি আননে। প্রতিদিন সযতনে ঢালিয়া দিতাম জল, প্রতিদিন ফুল তুলে রাখিতাম মালিকা। সোনার লতাটি আহা বন করেছিল আলো, সে লতা ছিঁড়িতে আছে নির্দয় বালিকা। এতদিন ফুলে ফুলে ছিল ঢলো ঢলো, মুখ শুকাইয়ে গিয়াছে আজি সেই মোর লতিকা। ছিন্ন অবশেষটুকু এখনো জড়ানো বুকে, এ লতা ছিঁড়িতে আছে নির্দয় বালিকা। আবার স্কন্দ পুরাণে দেবী দুর্গার একটি মূর্তির নামও অপরাজিতা। অপরাজিতা নামটিও সুপ্রাচীন এবং মাধুর্যে অজেয়। বাবা পদ্মতম্বের কোলে ফোটে পাহাড়ি ফুল, যা চোখে আনে এক মায়া মায়া আবেশ, যেন এক অপরাজিতার গাঢ় নীল রঙের বিপরীতে উদ্ভাসিত হতে থাকে অমিয় ধারার এক দুরন্ত পানার সোপান। এই নশ্বর প্রকৃতিকে সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য অপরাজিতা ফুলের নীলাভ আবরণের ঠিক কতটা ভূমিকা রয়েছে তা হয়তো আমরা জানি না। তবে আমার কাছে মনে হয় রাগী কিংবা অসম্ভবকে নিয়ে অবহেলায় বিদ্রুপ থাকে না, তার মধ্যে থাকে অপরিমেয় ভালোবাসার আভা। যেন বা আমার প্রাণের ভাষায় কথা বলার সহচর। হয়তো এক আকাশের সবটুকু নীল নেমে আসে আমার দিগন্ত রেখার সীমানায়। নীলাম্বরী হয়ে ওঠে আমার চারপাশটা, আমার ভাবনার ব্যাকুলতা। আর তাই আমার আঙিনায় অপরাজিতা ফুল যখন থাকে যেন স্থান জুড়ে বিস্তৃত ছুঁয়ে। যখন থাকে না তখনও থাকে হৃদয় জুড়ে। তাই তো কবি যতীন্দ্রমোহন বাগচির ভাষায় বলতে ইচ্ছে করে, পরাজিতা তুই সকল ফুলের কাছে, তবু কেন তোর অপরাজিতা নাম? গন্ধ কি তোর বিন্দু মাত্র আছে? বর্ণ সেও তো নয় না ভিরাম। ক্ষুদ্র শেফালি তারও মধু সৌরভ, ক্ষুদ্র অতসী তারও কাঞ্চন ভাতি। গর্বিনী তোর কিসে তবে গৌরব? রূপ গুণহীন বিড়ম্বনার খ্যাতি। কালো আখি ফুটে শিশির অশ্রু ঝরে, বলি কহে মোর কিছু নাই কিছু নাই। তোমরা যে নামে ডাকিয়াছ দয়া করে, আমি শুধু ভাই তাই, আমি শুধু তাই। ফুল সজ্জায় লজ্জায় যাই না কো, পুষ্পমালায় নাহিকো আমার স্থান। প্রিয় উপহারে ভুলেও কি মোরে ডাকো? বিবাহ বাসরে
থাকি আমি ম্রিয়মান। মূর্ধায় শুধু দেবের চরণ তলে পূজা, শুধু পূজা জীবনের মোর ব্রত। তিনিও কিমের পুরাবেন আখি চলে, অন্তরে জানে তিনিও তোমারই মতো। অপরাজিতার নীল সৌন্দর্য বরাবরই রোদকে আকর্ষণ করে, যেন আরো বেশি সুন্দর হয়ে নিজেকে প্রকাশ করতে পারে। ঠিক যেন এক ঝাঁক তরুণকে নিংড়ে নিয়ে সারাক্ষণ জয়োৎসবের মতো। বলতে ইচ্ছে করে, অপরাজিতা ফুলের মতোই না হয় নিজের সৌন্দর্যকে বন্দি করে রেখো। দিনান্তে না হয় একটু ছুঁয়ে দিও শুধুই আমাকে। যেমন দারুণ পাগলামিতে প্রেয়সীর খোপায় কয়েকটি অপরাজিতা ফুল সাজিয়ে দেওয়ার মতো, যাতে করে আমি এক দুর্নিবার আকর্ষণে ছুটে যাই তোমারই পানে। উচ্ছল তারা দিগন্তে যেন ভেসে যায় জলতরঙ্গের মতো। অপরাজিতা কি শুধুই একটি ফুল? হয়তো না। আর না বলেই আমি কিংবা আমাদের সবারই বুকের গহীনে বাস করে এক একটি অপরাজিতা। বাংলার মানচিত্রে সে যেন পায় ভিন্ন এক মাত্রা। পাথরাবৃত মসৃণতায়ও আমি অপরাজিতা ফুলকে ভালোবাসবো। আমার কাছে তাই নীলাভ ও মুক্তমণি এই অপরাজিতা ফুল। বাঁধনহারা নিজস্ব ভূমিকায় এই জীবনে আমি যতবার তোমার প্রেমে পড়ব, ততবার তোমাকে অপরাজিতা ফুলের মতোই সাজিয়ে নেব। যেন বা প্রত্যয় দীপ্ত শপথের মতোই আমাকে ছেড়ে যাবার কথা ভাবলেও তুমি চমকে যাও। অনুসন্ধানের শস্য কণা বুকে নিয়ে অপরাজিতা ফুলের মতো যেন আমাকেই ভালোবাসতে পারো। তাই তো ভূমির বাইরে গিয়েও যেন বাধ্যতামূলক বিচরণে বলতে পারি, অপরাজিতা ফুটিল, লতিকার গর্ভ নাহি ধরে, যেন পেয়েছে লিপিকা আকাশের আপন অক্ষরে। সখী তারাও দেখছে বলে ভাবতে পারি পুরো উঠোন জুড়ে অন্য এক মোহনতায় শুধু অপরাজিতা ফুলে ফুলে চাদর বিছিয়ে দিয়েছে। যেখানে তাকাই সেখানে শুধু টুকরো টুকরো নীল আর নীল, যেন বা আমি কিংবা আমাদের এক একটা নীল ভালোবাসা। ধন্যবাদ। আবৃত্তি স্কুলকে ধন্যবাদ, আমাদের স্বপ্ন সারথীর পক্ষ থেকে আয়োজক কমিটিকে ধন্যবাদ, জেলা প্রশাসক এবং জেলা শিল্পকলা একাডেমিকে অসংখ্য ধন্যবাদ আমাদের অংশগ্রহণ করে সুযোগ করে দেওয়ার জন্য। সকলকে আন্তরিক শুভেচ্ছা।